Hello, assalamu alaikum viewers. Miss Sanjida, welcome to my YouTube channel Shopping Update BD. আজকে আমি চলে এসেছি ক্যান্ডেল রোজে। এখানে রয়েছে ফাউন্টেনের ভীষণ ভালো ভালো কালেকশন। দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি প্রথমে। ক্যান্ডেল রোজ শপ বি 10/11 DNCC মার্কেট গুলশান 1। চলুন তাহলে এক এক করে দেখে নেই কালেকশনগুলো। আর কালেকশনগুলো দেখাতে আমাদেরকে সাহায্য করবে সৈকত ভাইয়া। এটা চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা। চায়না থেকে আমাদের এখানে কিছু প্রোডাক্ট নেই। তো এটা হচ্ছে সিরামিকের, এটাতে কোনো প্রবলেম নাই। এটা মোটর সিস্টেম। তো পানি যদি কম দেওয়া হয় তাহলে মোটরটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, আর পানিটা আপনার যদি বেশি দেওয়া হয় তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, এইভাবে এটা চালালে কোনো প্রবলেম হয় না। যদি আপনার এক সপ্তাহ পর পর বা আজকে চালানের এক সপ্তাহ পর যদি চালান, সেক্ষেত্রে আপনি মোটা পোষা এগুলো ঝুলতে পারেন, তাছাড়া আপনার কোনো প্রবলেম নেই। আর এটার রেঞ্জটা হচ্ছে আপনার 6000 পড়বে এই সিরামিকের এই ফাউন্টেন। ভিউয়ার্স শুনে নিলেন 6000 এটার দাম। ভিউয়ার্স আরও একটি সুন্দর ফাউন্টেন আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। চলুন এটার ডিটেলস সম্পর্কে জেনে নিব সৈকত ভাইয়া থেকে। আগেই তো বললাম এগুলো আমাদের ইম্পোর্ট করা চায়না থেকে। তো এটাও আপনার চায়না থেকে আনা। এটা হচ্ছে পলিস্টার ফাউন্টেন, পাথর প্লাস্টিক মিক্স করে বানানো। এটা প্রবলেম হওয়ার কোনো কারণ নাই, কালার নষ্ট হবে না। তো এইটার দাম হচ্ছে আপনার 75,000। আরও একটি সুন্দর ফাউন্টেন, সাইজ আছে ছোট এবং বড়, যেটি পছন্দ হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। ভাইয়া এটার ডিটেলস সম্পর্কে একটু জানবো। জেনে নিলেন সাদার ভিতরে আরও সুন্দর একটি ফাউন্টেন, অনেক বড়। আমরা জেনে নিব এটার ডিটেলস সম্পর্কে। একই ম্যাটেরিয়ালসের করা, পলিস্টোন পাথর প্লাস্টিক মিক্স করা বানানো, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। সো এটা রেঞ্জটা হচ্ছে আপনার 6,15,000। জেনে নিলেন আরও একটি ডিজাইন ভীষণ সুন্দর, আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিব। ভীষণ সুন্দর ইউনিক ডিজাইন, ডিটেলস জেনে নিব। এটা হচ্ছে আপনার পলিস্টোন পাথর প্লাস্টিক মিক্স করা। এগুলো আমাদের সবসময় একই ম্যাটেরিয়ালটা, কম বেশি দু একটা বাকি আছে আর কি। তো এটা তো কোনো প্রবলেম নেই, পানি কিন্তু আপনারা বেশি দিয়ে চালাতে হবে। তো এটা রেঞ্জটা বলবে আপনার 75,000 ইম্পোর্ট করে আনেন তারা। আরও ডিজাইন ভীষণ ইউনিক, দেখতেই পাচ্ছেন। আমরা একটু এটার ডিটেলস জেনে নিব। হচ্ছে আপনার সিরামিকের ফাউন্টেন। তো এগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। তো এরকম আরও এক দুটা আছে। তো এটাও কোনো প্রবলেম হওয়ার কোনো কারণ নেই। এটা যদি ভেঙে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে আবার আমরা আগের মতনই জোড়া দিয়ে দিতে পারবো, বাট আপনারা বুঝতেও পারবেন না। আচ্ছা, তারা রিপেয়ারের সুবিধাটি দিচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে এটার রেঞ্জটা পড়বে আপনার 1,10,000 পড়বে। জেনে নিলেন ভীষণ সুন্দর ইউনিক ডিজাইন, অনেক কালেকশন রয়েছে। শোরুমে আসলে আপনারা আরও দেখতে পারবেন, ভাইয়ারা আরও কালেকশন দেখাতে সাহায্য করবে।